এই ভিডিওটি সাধারণ মানুষকে হোমিওপ্যাথি সম্বন্ধে অবগত করার জন্য এবং যে সমস্ত জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুরা আমার ফলোয়ার তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোককে দেখছেন, ওনার নাম হচ্ছে বলাই দাস, এজ হচ্ছে 64। উনি থাকে হচ্ছে ঘোজা হাসপুর। উনি যে প্রবলেম নিয়ে আমার কাছে এসছে, ওনার হচ্ছে আর্টিকেরিয়া, যেটা হলো আমবাত। এটা উনি 2 বছর ধরে ভুগছে। এই প্রবলেমটা ওনার স্নান করার পরে বা ঠান্ডা জল টল দিলে একটু আরাম লাগে। আর ওনার একটা কর্নিক একটা কাপ আছে, এই কাশিটা উনি 1 বছর ধরে ভুগছে। আর শ্বাসকষ্ট হয়, মাঝে মধ্যে একটু শ্বাসকষ্ট হয়, ভারী কাজ করলে একটু শ্বাসকষ্ট হয়। এই তো সমস্যা আপনার। অ্যালার্জিটা কতদিন ভুগছেন? 2 বছর। স্নান টান করলে একটু ভালো লাগে, তাই তো? ওনাকে আমি সিলেকশন করেছি পালসিটিলা। পালসিটিলা কেন আমি সিলেকশন করেছি আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। ওনার শীতটাও বেশি, গরমটাও বেশি, দুটোই বেশি বলেছিলেন, তাই তো? আর উনি খেতে ভালোবাসে, টক খেতে ভালোবাসে, ঝাল খেতে ভালোবাসে, মিষ্টি খেতে পছন্দ, আর ঘি আর লুচি পরোটা এইসব পছন্দ তো, এইসব খাবারগুলো। জল পিপাসা কেমন আছে? পিপাসা কম তো? পিপাসা তেমন পায় না, তাই তো? ঘুমটা কেমন হয়? ঘুম কম আছে, তাই তো? ঘুমটা ঠিক মতো আসে না ওনার। শুলে সহজে ঘুমটা আসতে চায় না, অনেক দেরি করে ঘুম আসে। ওনার ভয় আছে, অন্ধকারের ভয় আছে, তাই তো? বিদ্যুৎ চমকালে, ঝড় হলে ভয় লাগে। আর মেজাজ কেমন আছে আপনার? মেজাজটা নেই, একদম শান্ত স্বভাবের। আর অল্পতে মনে কষ্ট হলে তো চোখে জল আসে। টেনশন চিন্তা ভাবনা কেমন? বেশি না কম? টেনশন চিন্তা ভাবনাটা কম না বেশি? সামান্য ছোট ছোট বিষয় নিয়ে খুব চিন্তা হয়? বেশি হয়, তাই তো? আর এমনি ঘরের দরজা জানালা এগুলো খুলে রাখলে ভালো লাগে না বন্ধ করে রাখলে ভালো লাগলে? দিনের বেলায় খুলে রাখলে ভালো লাগে। এই সিমটমসের উপর আমি ওনাকে পালসিটিলা সিলেকশন করেছি। আশা রাখি উনি আগে এই একবার ওষুধ দিচ্ছি, একবার ওষুধে আপনি অনেক অনেক ভালো থাকবেন। আপনার এই ভিডিওটা করার পারমিশন দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।